হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো সেরকমভাবে একটা ভিডিও আজকে করতে পারিনি, যতটুকু ভিডিও তোমাদের সাথে তুলে রেখেছি সেটুকুই শেয়ার করছি। আজকে সারাদিনটা বাড়িতেই ছিলাম, একদম সকাল সকাল পুজো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তারপরে সুন্দর করে আজকে লাঞ্চে বসে গেছি এবং আজকের ওয়েদারটা কিন্তু ছিল খুবই ভালো, যেহেতু এত সুন্দর চারিদিকে আজকে বৃষ্টি। তো অনেকদিন পর প্রপার বৃষ্টিটা আজকে হয়েছে, তার জন্য আজকে বাড়িতে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল। ইলিশ মাছটা ছিল ভীষণ টাটকা এবং ভীষণ তৈলাক্ত এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো খুবই ভালোভাবে আজকে ইলিশের এটা খেলাম, এটা সর্ষে ইলিশ সামথিং, যাই হোক। তো বিকেলবেলার দিকে দেখলাম একটা টানা ঘুম দিয়ে যখন বিকেলে উঠলাম তখন দেখলাম যে ঝমঝমিয়ে বাজ পড়ছে এবং বৃষ্টি হচ্ছে, মানে প্রপার ওয়েতে বর্ষাকালে যে বৃষ্টিটা আমরা মিস করছিলাম, তো ফাইনালি আজকে একটু হয়েছে। তো চলো তোমরা একটু অরিজিনাল আওয়াজটা শুনে নাও। তো এত সুন্দর একটা বৃষ্টি ভেজা সন্ধ্যা, তার সাথে ভাইয়ের হাতে বানানো গরম গরম ঘুগনি। কি দারুণ ওয়েদার! অ্যাকচুয়ালি এই ওয়েদারটারই ওয়েট করছিলাম। তো আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, অলমোস্ট 6:30 বাজে এখন। তো উঠে তো অ্যাজ ইউজুয়াল দেখলাম যে ভাই বানাচ্ছে ঘুগনি। তো এটা একটা উপরই পাওনা, এরকম একটা বর্ষা একটা সন্ধ্যায় বাইরে তো গরম গরম ঘুগনি। তো যাই হোক, আর আজ বিকেলটা অ্যাজ ইউজুয়াল পড়াতে যাবে না বৃষ্টির মধ্যে, তো না করে দিলাম। ওই পরে সকাল বিকাল করে ম্যানেজ করে নেবো। বাট আজকে ওয়েদারটা জাস্ট আমি বাড়িতে এনজয় করতে চাই, দারুণ একটা ওয়েদার। মানে ঘুমই কাটছিল না, অ্যাকচুয়ালি দুপুরে ঘুমিয়েছিলাম, মানে আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। আমি জানি না যে বাইরে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা, উঠে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি। ও এই বৃষ্টিটা ওয়েট করছিলাম। তবে ওই যে আগে বৃষ্টি হলে যেরকম একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা লাগতো, এখন কিন্তু সত্যি বৃষ্টিতে ওই ঠান্ডা আমেজটা কিন্তু এখন আর পাওয়া যায় না। বাট যাই হোক, স্ত্রীর এই যে একটু মানে অনেকদিন পর একটু বাজ টাজ পরে প্রপার বর্ষাকালের যে বৃষ্টিটা সেটা কিন্তু পেলাম। সো যাই হোক, চলো ছোট করে যা আমি ভিডিও করবো তোমাদের সাথে শেয়ার করছি। সো বাড়িতে আছি, আর এক্সট্রা করে তো দেখানোর কিছু নেই, যেটুকু হবে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা চলো পুরো ব্লগটা এনজয় করতে থাকো। তো চলো, সন্ধ্যাবেলা একটু দুধ চা না হলে হয় না, তার সাথে একটু বিস্কিট, তো তার সাথে তো ভাইয়ের বানানো গরম গরম এত সুন্দর ঘুগনিটা খেলাম কি বলবো। এরপরে রাতে ডিনার ফিনার করলাম এবং রাতটা আর সেভাবে কিছু ব্লগ করলাম না। সারা বিকেলটা আমি আর মা অনেক গল্প করে কাটিয়ে দিলাম। আজকে তো পড়ানো ছিল না, ছুটি ছিল। সো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ঘুগনিটা কিন্তু ভাই একদম দুর্দান্ত বানিয়েছিল, অসম্ভব লেভেলের দারুণ টেস্ট ছিল খেতে।